আসসালামু আলাইকুম বন্ধুরা, FMLCD LED টিভি রিপেয়ার সেন্টার থেকে আমি মোহাম্মদ ফেরদৌস আলম। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ওয়ালটন 32 ইঞ্চি এইটি প্যানেল রিপেয়ার করে দেখাবো। প্যানেলটি হয়তো সবাই চেনেন, সিঙ্গেল কাপের প্যানেলটি SM4186 যে আইসি, ওই আইসির প্যানেল। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, টিভিটি আমি চালু করেছি। তো টিভিটির সমস্যা এই কালোর জায়গায় লাল ঝিরঝিরে একটি হয়। সমস্যাটি ম্যাপিং সমস্যার মতো, যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মুখের মধ্যে অনেকগুলো দাগ। তো বন্ধুরা, এই টিভিটি এর আগে অনেক টেকনিশিয়ান ভাই দেখেছে, ওরা বলেছে এটা হবে না। তো আপনাদেরকে আজকে আমি এই টিভিটি রিপেয়ার করে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন টিকন বোর্ড। এর আগে যে টেকনিশিয়ান ভাই দেখেছে, এর আগে নাকি একবার প্যানেল পাল্টিয়েছিল, তারপরে আবার আপনারা দেখতেই পাচ্ছেন সাইডের হয়তো সিকেবল লাইন হয়তো কাটিং করেছে, করার পর আবার এবার সে সাইড কাপটি তুলেও দিয়েছে। তো বন্ধুরা, পুরো কাজটি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমি ভিডিও করতে ভুলে গেছি। তাও আপনাদেরকে আমি সলিউশনটা দিতেছি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে মিক্সিং আইসিটা আমি ডাইরেক্ট করে দিয়েছি, এবং মিক্সিং আইসি থেকে একটা পয়েন্ট কফ হয়ে যাচ্ছিল না, ওইটা আমি জয়েন করে দিয়েছি। তো এরপর আমার সমস্যাটির সমাধান হয়ে গেছে। তো আপনারা এখন দেখতে পারেন স্ক্রিনে, আমি টিভিটা এখন চালু করলাম। টিভিটা চালু করার পর দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন পারফেক্ট স্ক্রিন চলে এসেছে, কোনো ম্যাপিং কোনো সমস্যা নেই। এই সমস্যাটাই বেশিরভাগই মিক্সিং আইসি থেকেও হয়, প্লাস মিক্সিং আইসির ওখানে 3টা ডায়োড থাকে RGBর। তখন মিক্সিং আইসিতেও RGB ভোল্টেজ যায় 1 0 0 প্লাস 1 মাইনাস 1 প্লাস, ক্লক ডাটা 3 3 প্লাস। তো বেশিরভাগ এই সমস্যাগুলো এখানেই হয় বেশি। এখন আপনারা দেখতে পাচ্ছেন কোনো প্রকার সমস্যা নেই, স্ক্রিনে ম্যাপিংটাও নাই, পারফেক্ট স্ক্রিন চলে এসেছে। তো আপনারা যদি এই LED টিভি রিপেয়ার করতে চান, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমার ঠিকানা হচ্ছে অডিটোরিয়াম সংলগ্ন টুসভান্ডার, কালিগঞ্জ, লালমনিরহাট জেলা। আপনারা কুরিয়ার সার্ভিসে আমাকে টিভি পাঠাতে পারেন, সমস্যা নেই। আপনারা আমাকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার টিভি আমি মেরামত করার চেষ্টা করব। দেখুন, একেবারে পারফেক্ট স্ক্রিন চলে এসেছে, কোনো প্রকার সমস্যা নেই। এর আগে যে টেকনিশিয়ান ভাইয়া দেখেছে, উনি বলেছে এটাকে নাকি স্মার্ট অ্যান্ড্রয়েড বোর্ড লাগালে এটা নাকি ঠিক হবে, কাস্টমারের বক্তব্য এটা। তো এটা ছিল প্যানেলের কাজ, আপনাদেরকে দেখালাম। এই কাজগুলো বেশিরভাগ সনি ব্রাভিয়ার যে মডেলগুলো, এই প্যানেলগুলোই বেশিরভাগই এই মিক্সিং আইসি থেকে এই সমস্যাটি হয়। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।